আজ কিন্তু মিনি ওভেনে আমি করেছিলাম হান্ডি চিকেন। সত্যি বলতে এটা আমি প্রথমবার করলাম, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আমি কিন্তু এখানে 300 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছিলাম। এর উপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। এরপর অল্প করে দিয়ে দিয়েছিলাম অরিগ্যানো, সর্ষের তেল, আর তারপর দিয়ে দিয়েছিলাম টক দই। এরপর এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। এরপর কিন্তু এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লেবুর রস। তারপর কিন্তু এটাকে 30 মিনিটের জন্য আমি রেখে দেবো ঢাকা দিয়ে। এরপর একটা হাঁড়ি নিয়ে এর মধ্যে দিয়ে নেবো হচ্ছে সর্ষের তেল, তার মধ্যে কিন্তু দিয়ে নেবো তেজপাতা, দারচিনি, এলাচ, সঙ্গে কিন্তু দিয়ে নেবো গোলমরিচ। তারপর পেঁয়াজ দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা আর আদা বাটা। এরপর দিয়ে দিয়েছি টমেটো আর 3 কোয়া মতো রসুন। এরপর কিন্তু ম্যারিনেট করা যে চিকেনটা আমি রেখে দিয়েছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আমি যেহেতু চিকেনটা ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, তাই জন্য কিন্তু আমি আলাদা করে নুন দিলাম না। যদি নুনটা কম হয় তাহলে কিন্তু তোমরা পরে দিয়ে নিতে পারো। এরপর কিন্তু বাটিতে লেগে থাকা মশলাটা কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এরপর একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দেখো হয়েই গেছে। তারপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ধনেপাতা কুচি। উফ, জাস্ট জমে গেল। সত্যি বলতে ভীষণ টেস্টি হয়েছিল।